হেই বন্ধুরা, তোমাদেরকে আরও একবার ওয়েলকাম জানাচ্ছি আমাদের মাই টয় মাই গেমে। এবং দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমাদের অনেকগুলো টয় ভেহিকেল রয়েছে এবং এই সবগুলো টয় ভেহিকেলকে কিন্তু তোমাদেরকে একটা একটা করে ইন্ট্রোডিউস করে দেখাবো। তো প্রথমেই কিন্তু আমরা হাতে একটা নিয়ে নিচ্ছি একটা মিক্সিং ট্রাক। খুবই সুন্দর একটি মিক্সিং ট্রাক, দেখতে কিন্তু অসাধারণ লাগছে এবং এর কোয়ালিটি কিন্তু খুবই জোস। এবং এতে কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু ইয়েলো কালারের মধ্যে ব্লু এর কম্বিনেশন রয়েছে এবং অরেঞ্জের কম্বিনেশন রয়েছে। 6 হুইলের এই মিক্সিং ট্রাকটি কিন্তু দেখতে অসাধারণ এবং আমার কাছে কিন্তু এই মিক্সিং ট্রাকটি খুবই অসাধারণ লেগেছে। তো তোমাদেরকে কিন্তু এই মিক্সিং ট্রাকের সাথে ইন্ট্রোডিউস করে দিলাম। এরপরে কিন্তু নেক্সটে আমরা অন্য একটি টয় নিয়ে নিব। তো এখন কিন্তু আমাদের কাছে আছে একটি ট্রাক্টর, দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটি ট্রাক্টরের পিছনে কিন্তু স্প্রিং সিস্টেমের এই সুন্দর ট্রাক্টরটি কিন্তু দেখতে আসলেই খুব সুন্দর এবং এটাকেও কিন্তু তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিলাম। ইয়েলো কালারের মধ্যে অসাধারণ এর বিল্ড কোয়ালিটি, ওয়াও দেখো। তো এইটাকে কিন্তু আমরা এখন রেখে দিচ্ছি। এরপরে কিন্তু আমরা অন্য একটি টয় নিয়ে নিব। তো এরপরে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কাছে একটি অসাধারণ কার রয়েছে, একটি ইলেকট্রিক কার এবং এটাতে কিন্তু সাউন্ড সিস্টেম রয়েছে। তো দেখতেই পাচ্ছ এই অসাধারণ কারটার সাউন্ড সিস্টেমটাও কিন্তু খুবই অসাধারণ এবং এর প্লাস্টিক কোয়ালিটি এবং বিল্ডের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটি একটি প্লাস্টিক বিল্ডের অসাধারণ কার এবং এর পেছনেও কিন্তু স্প্রিং সিস্টেম রয়েছে। এখানে কিন্তু ব্যাটারি সিস্টেম দেওয়া আছে, অন অফ সিস্টেম দেওয়া আছে, স্পিকার সিস্টেম দেওয়া আছে এবং এই কারটাও কিন্তু দেখতে খুবই সুন্দর। তো এই কারটার সাথে তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম এবং এটাকে আমরা রেখে দিচ্ছি। এরপরে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের কাছে ওয়াও অসাধারণ একটি ডাবল ডেকার বাস রয়েছে এবং এর পিছনে কিন্তু স্প্রিং সিস্টেম রয়েছে, অসাধারণ ডাবল ডেকার বাস এবং ভিতরে দেখো একদম রিয়েলিস্টিক একটি ভাইব রয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর এই ডাবল ডেকার বাস। ওয়াও দেখো এর কালারটা কিন্তু হলো একটি ভায়োলেট কালারের অসাধারণ ডাবল ডেকার বাস এবং উপরে কিন্তু দেখো স্টিকার করা আছে, এখানে লেখা আছে ডাবল ডেকার বাস, এখানে দেওয়া আছে ওয়ার্ল্ড ব্যান্ড নেম প্রোডাক্ট এবং এটা কিন্তু আমাদের একটি ড্রাগনের আর কুকুরের ছবি দেওয়া আছে। তো এই ডাবল ডেকার বাসটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। তো এইটার সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। এরপরে কিন্তু আমরা অন্য একটি টয় নিয়ে নিব। তো এইখানে দেখতে পাচ্ছ আমাদের কাছে একটি সিএনজি অটো রিক্সা রয়েছে, খুবই সুন্দর ইন্ডিয়ান একটি সিএনজি অটো রিক্সা। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর। তো এখানে বাজাজ অটো দেওয়া আছে, যেটা একটি ইন্ডিয়ান অটো রিক্সা এবং এর প্লাস্টিক কোয়ালিটি বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু ইয়েলো এবং লেমনের কম্বিনেশনে অসাধারণ একটি টয়, এটা কিন্তু দেখতে আসলেই খুব সুন্দর। তো এইটার সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। তো এরপরে কিন্তু আমরা আরও একটি কার নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বেশ বড় সাইজের একটি কার। এর কোয়ালিটি কিন্তু বন্ধুরা খুবই সুন্দর। আমরা কিন্তু এটাকে ইচ্ছে করলে মডিফাই করতে পারি, এখানে কিন্তু সাউন্ড সিস্টেম দিতে পারি এবং এইখানে কিন্তু আমরা ইচ্ছে করলে ব্যাটারি সিস্টেম দিতে পারি, এখানে অন অফ সিস্টেমটাও কিন্তু আমরা তৈরি করতে পারি। তো এই কারটাকে কিন্তু আমাদের মডিফাই করে চালাতে হবে। তো দেখতেই পাচ্ছ অসাধারণ কোয়ালিটির এই কারটি কিন্তু তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিলাম। তো পরবর্তীতে অন্য একটি কার আমরা নিয়ে নিব। পরবর্তীতে কিন্তু বন্ধুরা আমরা দেখতেই পাচ্ছ একটি জিপ কার হাতে নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ অসাধারণ একটি কালারের জিপ কার, রেড কালারের মধ্যে ব্ল্যাকের কম্বিনেশন রয়েছে এবং প্লাস্টিক বিল্ডের এই জিপ কারটি কিন্তু বেশ বড় সড়ো একটি জিপ কার। এখানে কিন্তু স্টিকার করা আছে এবং সামনে কিন্তু মেটালের মতো দেখতে, কিন্তু এটা কিন্তু আসলে প্লাস্টিকের। তো এই জিপ কারটাও কিন্তু দেখতে খুবই সুন্দর, বেশ এগ্রেসিভ লুক রয়েছে, একদম রিয়েলিস্টিক একটি জিপ কারের মতো। এখানে কিন্তু মিকি মাউস এবং মিনি মাউসের স্টিকার করা আছে এবং এই জিপ কারটাও কিন্তু আসলেই খুব সুন্দর। তো এই জিপ কারটার সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। তো এরপরে কিন্তু আমরা একটি ফোর্কলিফট ট্রাক নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর একটি কার। এটা কিন্তু একটি ওয়াও দেখো অসাধারণ বিল্ডের একটি কার, আমার হাত থেকে কিন্তু একবার পড়ে গেল। তো অসাধারণ একটি কার এবং এর প্লাস্টিক কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, স্পেসড কালারের মধ্যে এটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছে এবং সুপার বিল্ড দেওয়া আছে, আসলে একটি সুপার বিল্ডের অসাধারণ শক্তপোক্ত একটি কার। তো এইটার সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। এরপরে কিন্তু বন্ধুরা আমার কাছে কিন্তু অসাধারণ একটি বুলডোজার রয়েছে। দেখো বন্ধুরা অসাধারণ একটি বুলডোজার, একটি ইয়েলো কালারের মধ্যে অসাধারণ একটি বুলডোজার এবং এইটা কিন্তু দেখতে খুবই সুন্দর। এটা কিন্তু প্লাস্টিক বডির মধ্যে অসাধারণ একটি বুলডোজার। এর বিল্ড কোয়ালিটি এবং ইয়েলো আর ব্ল্যাকের কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর লাগছে, একদম বাস্তবে আমরা যেরকম বুলডোজার দেখি এটা কিন্তু দেখতে ঠিক সেরকমই বন্ধুরা। তো এই বুলডোজারটার সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। তো এরপরে কিন্তু বন্ধুরা আমাদের কাছে দেখতেই পাচ্ছ একটি পুলিশ কার রয়েছে। ওয়াও দেখো একটি
হোয়াইট কালারের পুলিশ কার, একটি হোয়াইট কালারের পুলিশ কার, এবং এই হোয়াইট কালারের পুলিশ কারটাও কিন্তু দেখতে খুবই সুন্দর। এখানে দেওয়া আছে পুলিশ বাস, এটা হয়তো অন্য দেশের একটি ভাষায় দেওয়া আছে, কিন্তু এখানে কিন্তু পুলিশ লেখা আছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে পুলিশ লেখা আছে, এখানেও পুলিশ লেখা আছে, এবং এখানে কিন্তু দুটি পুলিশ রয়েছে। একজনের হাতে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ তার হাতে একটি ওয়াকি টকি রয়েছে, যেটা দিয়ে পুলিশরা কথা বলে, এবং এখানে দেওয়া আছে পার্ক স্পট পুলিশ। তো এর কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, এবং এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে ব্ল্যাকের কম্বিনেশন রয়েছে, এবং এটা কিন্তু বেশ শক্তপোক্ত একটি টয়। এটা যদি পড়ে যায় তারপরেও কিন্তু সহজে ভাঙবে না। তো এই পুলিশ কারটার সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। তো পরবর্তীতে কিন্তু আমরা আরও একটি কার নিয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের ডিজনি পিক্সারের অসাধারণ একটি কার 95-এর। ওয়াও, দেখো এখানে দেওয়া আছে পিস্টন কাপ, এবং ও কিন্তু কাপ জিতেছিল রেসিংয়ের মধ্যে। তো এর কারের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এটাতে কিন্তু ব্যাটারি সিস্টেম রয়েছে। আমার কাছে এখন ব্যাটারি নেই, তাই তোমাদেরকে এটার সাথে কিন্তু আর ওইভাবে ইন্ট্রোডিউস করতে পারছি না, কিন্তু এটাতে যখন ব্যাটারি দিব তখন কিন্তু এটা চলতে শুরু করবে। তো এর কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, এর কালার গ্রেডিংটাও কিন্তু খুবই সুন্দর। রেড কালারের মধ্যে ইয়েলোর অসাধারণ কম্বিনেশন, এবং এটার সাথেও কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। তো পরবর্তীতে অন্য একটি ট্রাক আমরা নিয়ে নিব। তো এখানে কিন্তু আমাদের কাছে আছে একটি ডাম্প ট্রাক, দেখতেই পাচ্ছ অসাধারণ একটি ডাম্প ট্রাক, এবং এখানে এই ডাম্প ট্রাকে করে কিন্তু ইট বালু সিমেন্ট ক্যারি করা হয়। তো এই ডাম্প ট্রাকটাও কিন্তু দেখতে খুবই সুন্দর, অসাধারণ কালার কম্বিনেশন রয়েছে। রেডের মধ্যে ইয়েলো কালারে বেশ অসাধারণ প্লাস্টিক বিল্ডের এই ডাম্প ট্রাকটি কিন্তু দেখতে খুবই সুন্দর। তো এই ডাম্প ট্রাকটির সাথে কিন্তু তোমাদেরকে আমরা ইন্ট্রোডিউস করে দিলাম। তো পরবর্তীতে কিন্তু আমরা অন্য একটি দেখতে পাচ্ছ আমাদের কাছে কিন্তু একটি এক্সকেভেটর রয়েছে, খুবই সুন্দর একটি এক্সকেভেটর। ওয়াও, দেখো এটা কিন্তু একটি এক্সকেভেটর, এবং এর কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, বেশ চিপ কোয়ালিটির, কিন্তু এর বিল্ড কোয়ালিটি কিন্তু ভালো। এবং এটা কিন্তু ইয়েলো কালারের মধ্যে এই এক্সকেভেটরটাও দেখতে কিন্তু খুবই সুন্দর। আমি কিন্তু এক্সকেভেটরটা অনেক দিন ধরে ব্যবহার করছি, বাট এখনও কিন্তু নতুন হয়ে আছে। তো আশা করি তোমাদের কাছে এই এক্সকেভেটরটাও খুব ভালো লেগেছে। তো পরবর্তীতে কিন্তু আমরা একটি ট্রাক নিয়ে নিচ্ছি। এটা কিন্তু একটি ভেন ট্রাক, এবং এটাতে করে কিন্তু জিনিস ক্যারি করা হয়। তো দেখতে পাচ্ছ এর পিছনে কিন্তু জিনিস ক্যারি করা যাবে। তো আমরা এটা খুললে কিন্তু এর পেছনে আমরা স্পেস দেখতে পাচ্ছি, এখানে কিন্তু কোনো কিছু রেখে আমরা এটাকে বন্ধ করে দিতে পারবো, এবং এটা দিয়ে কিন্তু আমরা জিনিসগুলোকে ক্যারি করতে পারবো। এবং এর পিছনে কিন্তু স্প্রিং সিস্টেম রয়েছে। এর বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। তো আশা করি তোমাদের কাছে এই টয়টাও অনেক বেশি ভালো লেগেছে, এবং এটার সাথেও কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম বন্ধুরা। তো পরবর্তীতে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের কাছে আরও একটি বাস রয়েছে, এবং এটা কিন্তু একটি আয়রন ম্যানের বাস। তো দেখতে পাচ্ছ এটা স্প্রিং ঘোরালে কিন্তু আয়রন ম্যানগুলো আগে পিছিয়ে যাচ্ছে, এবং এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এর কোয়ালিটি কিন্তু খুবই জোস, এবং এটা কিন্তু বেশ শক্তপোক্ত একটি টয়। এর সাথে কিন্তু আমাদের রেড, ইয়েলো এবং ব্ল্যাকের কম্বিনেশন রয়েছে। এখানে আয়রন ম্যানের স্টিকার করা আছে। তো এই বাসটার সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম বন্ধুরা। তো পরবর্তীতে কিন্তু আমরা অন্য একটি টয় নিয়ে নিব। তো এইখানে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের আরও একটি ডিজনি পিক্সারের অসাধারণ কার রয়েছে। এটা কিন্তু একটি ডিনোকোর কার, এবং এর পেছনে কিন্তু স্প্রিং সিস্টেম রয়েছে। দেখতে পাচ্ছ স্প্রিং কিন্তু ঘুরছে। আমি যখন সামনে এটাকে প্রেস করছি তো এটা কিন্তু স্প্রিং ঘুরছে। তো এই ডিনোকোর কারটাও কিন্তু দেখতে খুবই সুন্দর, বেশ কিউট একটি কার। তো এই ডিনোকোর কার সাথে কিন্তু আমরা তোমাকে ইন্ট্রোডিউস করে দিলাম তোমাদের। তো আশা করি তোমাদের কাছে এই কারটিও অনেক বেশি ভালো লেগেছে। তো পরবর্তীতে দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু একটি অ্যানিমেল ক্যারি করার জন্য ট্রাক রয়েছে, খুবই সুন্দর অ্যানিমেল ক্যারি করার ট্রাক। তো অ্যানিমেল ক্যারি করার ট্রাকটির সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম, এবং এইটা কিন্তু দেখতে খুবই সুন্দর। ওয়াও, দেখো কিন্তু এইটাতে কিন্তু একদম চিপ প্লাস্টিক ইউজ করা হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ একদম চিপ প্লাস্টিক। এটা কিন্তু পড়ে গেলে সহজে ভেঙেই যাবে। তো এই ট্রাকটি কিন্তু দেখতে বেশ সুন্দর, কিন্তু এর কোয়ালিটি কিন্তু অ্যাভারেজ, তেমন একটা ভালো কোয়ালিটি না, কিন্তু আমার কাছে কিন্তু এটি দেখতে বেশ সুন্দর লাগে। এর ভিতরে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের একটি কাউ রয়েছে, এটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের কাউ। তো এটার সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম বন্ধুরা। তো এইখানে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের 1 2 3 4 5টা বাস রয়েছে, এবং 5টা কিন্তু ডিফারেন্ট কালারের বাস, এবং একটা একটা করে তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিব। তো প্রথমেই কিন্তু আমরা একটি মোটু পাতলুর বাস নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ অসাধারণ একটি মোটু পাতলুর বাস। গ্রিন লাইনের এই অসাধারণ মোটু পাতলুর বাসটি কিন্তু দেখতে আসলেই খুব সুন্দর, এবং এর ভেতরে কিন্তু একদম রিয়েলিস্টিক একটি বাসের মতো ভাইব রয়েছে।
তো এখানে কিন্তু মোটু পাতলু স্টিকার করা আছে, দেখতে পাচ্ছ একটি মোটু পাতলু স্টিকার করা আছে। তো এই মোটু পাতলুর বাসটিও কিন্তু দেখতে খুবই সুন্দর। এখানে কিন্তু সবগুলো মোটু পাতলুর ক্যারেক্টার দেওয়া আছে। এটা কিন্তু মোটু এবং এটা কিন্তু ডন এবং এটা কিন্তু পাতলু, আর এই কিন্তু ইন্সপেক্টর চিংগাম। তো তোমাদের কাছে এই বাসটি কিন্তু অনেক বেশি ভালো লাগবে আশা করি। তো এইটার সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম বন্ধুরা। তো পরবর্তীতে কিন্তু আমরা একটি স্পাইডারম্যানের বাস নিয়ে নিব। তো দেখতে পাচ্ছ এটা একটি স্পাইডারম্যানের বাস এবং এই স্পাইডারম্যানের বাসটি দেখতে কিন্তু খুবই সুন্দর। এর মধ্যে কিন্তু রেডের মধ্যে অসাধারণ কালার কম্বিনেশন রয়েছে এবং এখানে কিন্তু স্পাইডারম্যানের স্টিকার করা আছে। তো তোমরা যারা স্পাইডারম্যানকে অনেক বেশি ভালোবাসো, স্পাইডারম্যান দেখতে পছন্দ করো, তারা কিন্তু এই বাসটি কিনতেই পারো এবং এই বাসটি দেখতে কিন্তু খুবই সুন্দর। তো আশা করি তোমাদের এই বাসটিও খুব ভালো লেগেছে এবং এই বাসটির সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। তো এর পরবর্তীতে কিন্তু আমরা আরও একটি কালারফুল টয় নিয়ে নিচ্ছি, একটি বাস টয়, এবং এটা কিন্তু একটি এসি বাস। দেখতে পাচ্ছ এখানে কিন্তু এসি বাস লেখা আছে। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর এবং এটি চিপ কোয়ালিটির, কিন্তু এই বাসটি কিন্তু দেখতে বেশ কালারফুল এবং সামনে কিন্তু অনেক অনেক বেশি স্টিকার দেওয়া আছে। এখানে কিন্তু অনেকগুলো স্টিকার দেওয়া আছে এবং এসি বাসের ওপরে যেরকম সিস্টেম দেওয়া থাকে এটা কিন্তু ঠিক সেইভাবেই সিস্টেমটা করা আছে। এটা কিন্তু দেখতে আসলে খুব সুন্দর একটি বাস। তো এই বাসের সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম বন্ধুরা। এরপরে কিন্তু আমাদের কাছে একটি নর্মাল ট্যুরিস্ট বাস রয়েছে, দেখতে পাচ্ছ একটি নর্মাল ট্যুরিস্ট বাস এবং এটা কিন্তু একটি ইয়েলো কালারের মধ্যে নর্মাল ট্যুরিস্ট বাস, বেশ বড় সড়ো একটি বাস এবং এর বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এবং এই বাসটা দিয়ে কিন্তু আমরা অনেকগুলো হ্যান্ড ড্রাইভ করেছি, অনেকগুলো মাডি টয়ের ভিডিও বানিয়েছি। তো সেই ভিডিওগুলো যদি তোমাদের দেখতে ইচ্ছে করে, তোমরা কিন্তু আমাদের নিচে থাকা লিঙ্ক এর ডিসক্রিপশনে দেওয়া আছে, সেই ভিডিওগুলো কিন্তু তোমরা চেক করতে পারো। তো আশা করি তোমাদের কাছে এই ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। এই কারটাও কিন্তু তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এই কারটার সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। তো লাস্টে কিন্তু আমাদের কাছে অসাধারণ একটি স্কুল বাস রয়েছে। দেখো একটি অসাধারণ স্কুল বাস, ইয়েলো কালারের মধ্যে এই স্কুল বাসটি দেখতে কিন্তু খুবই সুন্দর এবং বেশ কোয়ালিটিফুল একটি টয়। বেশ শক্তপোক্ত প্লাস্টিক কিন্তু এটাতে ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু পড়ে গেলেও ভাঙবে না এবং স্প্রিং কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এটাতে কিন্তু অন অফ সিস্টেম দেওয়া আছে। আমার ব্যাটারি কিন্তু শেষ হয়ে গেছে, এই জন্য এর ভিতরে কিন্তু মিউজিকটা নেই, কিন্তু এর ভিতরে কিন্তু মিউজিক সিস্টেম রয়েছে, লাইটিং সিস্টেম রয়েছে। তো আশা করি এই স্কুল বাসটিও তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু একে একে সবগুলো টয়কে তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিলাম। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে কিন্তু ভুলবে না। তো ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।